ভিডিওর মধ্যে দারুণ ইন্টারেস্টিং কিছু থাকবে, তো পুরো ভিডিওটা দেখতে থাকুন আর ইঞ্জিনের রোগটা কি সেটা একটু ফলো করুন। আর একটুখানি পিছিয়ে দে, আর একটু পিছিয়ে দে, পিছিয়ে দে। এই ইঞ্জিনে মোবিলে প্রেশারটা কমে গেছে। চলুন আপনাকে দেখাই একটু, এই সাইডে আসুন। বন্ধ করিস না, বন্ধ করিস না, বন্ধ করিস না, নাম। এই দেখুন অর্ধেক উঠে রয়েছে সিগন্যাল। এই দেখুন একদম প্রেশার নেই। এটা 2-1 দিনের মধ্যেই এই জিনিসটা হয়েছে। তা অন্য মেকানিকের কাছে গেছিল, তা বলছে যে মোবিল পাম্প নাকি খারাপ হয়ে গেছে। তা ও একটা কিনে নিয়ে তারপরে আমার কাছে এসছে। এই দেখুন পুরোটা উঠলে এতটা উঠবে, এই দেখুন এতটা উঠবে, আর ছেড়ে দিলে অর্ধেক হয়ে যাচ্ছে। তা এছাড়াও আরও আর একটা প্রবলেম আছে, সেই প্রবলেমটা আপনাদের দেখাবো অবশ্য। চলুন উপরের দিকে। এটা একটু ভালো করে আপনাকে ফলো করতে হবে, তাহলে কিন্তু বুঝতে পারবেন। তো একটু ভালো করে ফলো না করলে পারে তাহলে কিন্তু আপনি এই রোগটা বুঝতে পারবেন না যে কি থেকে কি হচ্ছে না হচ্ছে। পড়ে যাচ্ছে, হ্যাঁ নিচে চলে যাবে। আমি চলে যাচ্ছি, চলে যাচ্ছি। এই যে আবার কি বুঝলি আমি রাখা আসছি না বড় এই বন্ধ কর। পানি কেন আমার কাজই তো এই ভাই, আমার কাজই এই, কিছু করার নেই, যাই বলো না কেন। তো এনাকে অন্য মেকানিক বলেছে যে মোবিল পাম্প পাল্টালে ঠিক হয়ে যাবে, তবে এই কারণে দোকান থেকে একটা কিনে নিয়ে এসছে। নিয়ে এসে আমার কাছে বলছে যে এই পাম্পটা চেঞ্জ করে দাও। তা এখান থেকে খোলা যাবে নাকি সেটা আমি দেখছি অবশ্য। খুলিস নি, খোল। তো এই ভিডিওর ফুল কাজটা পেয়ে যাবেন আপনি এই চ্যানেলে। তো যদি আপনি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে আমার এই নতুন চ্যানেলে অবশ্যই আসুন। এখানেও আমি এই রিলেটেড ভিডিও দিচ্ছি। এই ইঞ্জিনের একদম A to Z কাজ করা হয়েছে, সেই ভিডিওগুলো টোটালটাই এই চ্যানেলে আপনাকে দেওয়া হবে। আপনি দেখতে থাকুন, খুব ভালো লাগবে, আর বহুত কিছু শেখার আছে এখান থেকে। এই চ্যানেলে ভিডিও পাবেন না তা না, এ চ্যানেলেও ভিডিও পাবেন, কিন্তু এবার ওখানে কি করে কি ফিটিং করবি ও বের করা যাবে না? না খুলে চাকা না খুলে বেরোবে? হ্যাঁ ভাই, চাকা না খুলে কি করে বেরোবে ওখানে? কি সমস্যা? চলো দেখ। তোর কাছে 32-এর বেল্ট আছে? মানে এই ইঞ্জিনের টোটাল ভিডিওগুলো এই চ্যানেলে আপনি আসুন আর সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে প্রত্যেকটা ভিডিও নোটিফিকেশান পাবেন। চলুন ওই চ্যানেলে যাই।